আসসালামু আলাইকুম এভরিওয়ান, আই হোপ ইউ অল আর ডুইং গ্রেট। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এলাম আমার কোনো এক শান্ত বিকেলের গল্প নিয়ে। আশা করি আপনাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আমার ওই দিন মনটা খুব একটা ভালো ছিল না। আমাদের সবার জীবনে কিছু পাওয়া না পাওয়ার গল্প থাকে, আমিও তার ঊর্ধ্বে নই। তো সেই পাওয়া না পাওয়ার গল্পে আমার মনটা একটু খারাপ ছিল ওই দিন। কিন্তু মনকে খারাপ করে বাসায় বসে থাকা আসলেই সমাধান না। তাই জন্য আমি একটু নিজেকে এন্টারটেইন করার জন্য বা রিফ্রেশমেন্টের জন্য প্রকৃতিতে চলে গিয়েছিলাম। আমার সাথে সব সময় এরকমই হয়, আমি যখনই প্রকৃতিতে যাই আমি আমার লাইফের স্ট্রাগলগুলো বা আমার যে না পাওয়ার গল্পগুলো আমি এক মুহূর্তে ভুলে যাই। জাস্ট তখন আমি প্রকৃতিতে বাঁচি। আমার সেই মুহূর্তটা মনে হয় যে ওকে, যা হওয়ার হবে, আমি এখন এনজয় করি। আমাদের জীবনটা আসলে আনপ্রেডিক্টেবল। আমরা কেউই জানি না কাল সকালে আবার চোখ খুলতে পারবো কি না। তবু আমরা প্রতিদিন কত চিন্তা করি, তাই না? ভবিষ্যৎ নিয়ে, মানুষ নিয়ে, হারিয়ে যাওয়া নিয়ে। কিন্তু একটা কথা ভাবো তো, যে দিনটা আজ আমাদের হাতে আছে সেটাই তো সবচেয়ে সত্যি, তাই না? আগামীকাল আসবে কি না সেটা আমরা জানি না, কিন্তু আজকের এই মুহূর্তটা আছে, এই শ্বাসটা আছে, এই জীবনটা আছে, এটাই অনেক বড় কিছু, তাই না? প্রতিটা মানুষের জীবনেই সমস্যা আছে, যা আমি আগেও বলেছি। কেউ হয়তো মুখে হাসে কিন্তু ভেতর ভেতর অনেক কষ্ট বয়ে বেড়ায়। কাউকে হয়তো বাইরে থেকে অনেক ভালো আছে মনে হয়, কিন্তু তার জীবনেও এমন কিছু যুদ্ধ আছে যেটা আমরা কেউই দেখতে পাই না। তাই শুধু নিজের কষ্টগুলো নিয়ে পড়ে থেকো না। জীবনে খারাপ আছে, ঠিক আছে, কিন্তু তার মাঝেও কিছু ভালো জিনিস থাকে। হয়তো একটা মানুষ আছে যে এখনো তোমার খবর নেয়। হয়তো একটা ছোট্ট স্বপ্ন আছে যেটা এখনো তোমাকে বাঁচিয়ে রাখে। হয়তো একটা সন্ধ্যা, একটা গান, একটা হাসি, যেটা কিছুক্ষণের জন্য হলেও মনটা ভালো করে দেয় তোমার। সেই ভালো জিনিসগুলোকে অনুভব করো, কারণ জীবন সবসময় পারফেক্ট হবে না, এটা স্বাভাবিক। সব কিছু ঠিকঠাক হওয়ার জন্য অপেক্ষা করতে করতে যদি আমরা আজকের দিনটাই হারিয়ে ফেলি, তাহলে একসময় আফসোস ছাড়া কিছুই থাকবে না। সঠিক সময়ে ভালো জিনিস ঠিকই আসবে। তার জন্য চেষ্টা করতে হবে, নিজের মতো লড়তে হবে, পজিটিভ থাকতে হবে। হেরে গেলেও আবার উঠে দাঁড়াতে হবে। কিন্তু যে সময়টা চলে যায় সেটা আর কখনো ফিরে আসবে না। আজকের দিনটা, আজকের মানুষগুলো, আজকের মুহূর্তগুলো একদিন শুধু স্মৃতিই হয়ে যাবে। তাই জীবনকে একটু সহজভাবে নিতে শেখো। যারা চলে গেছে তাদের জন্য নিজেকে শেষ করে দিও না। যা হারিয়েছে সেটা নিয়ে সারা জীবন পড়ে থেকো না। যা আছে সেটাকে ভালোবাসতে শেখো, কারণ জীবন একটাই, এই মুহূর্তটাই আসল। তাই শুধু বেঁচে থেকো না, মন খুলে বাঁচো, জীবনটাকে অনুভব করো, আজকেই বাঁচো, কারণ আগামীকাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। যাক, অনেক কিছু বলে ফেললাম। এর মাঝে আবার ফিরে আসি আমার গল্পে। সেটা হচ্ছে, ওই দিন আমি পার্কে গিয়েছিলাম আমার বেবি ড্রোনকে নিয়ে আমাকে কিছু ভিডিও করে দেওয়ার জন্য। তো আসলে একা মুহূর্তগুলো অনেক এনজয় করা যায়। একা আছো মানে তোমাকে সারাক্ষণ দুঃখে থাকতে হবে, এটা ভুল। একা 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 জীবনকে আরও বেশি এনজয় করা যায়। এই যে আমি একা একা বের হয়ে গেলাম, হ্যাঁ, প্রযুক্তি আমাকে অনেক হেল্প করেছে বাইরে বের হওয়ার জন্য। নিজেকে রাজি কিন্তু আমিই করিয়েছি। এই ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাল্লাহ। এরকম সুন্দর প্রকৃতি থাকতে মানুষ কী করে মন খারাপ করে থাকতে পারে বলো তো? আমার জীবনে অনেক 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 না পাওয়ার গল্প আছে, কিন্তু তার চেয়েও বেশি পাওয়ার গল্প আছে। আমি পাওয়ার গল্প নিয়ে খুব বেশি করে ভাবি। আমি রবের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, কারণ আমার বয়সে অনেকে অনেক কিছুই পাচ্ছে না, আমি তো অ্যাটলিস্ট এতটুকু পেয়েছি, তাতে আমি অনেক বেশি কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। তাই বলি, বর্তমানে বাঁচো, বর্তমানটাকে নিয়ে খুশি থাকো। কে কি বললো, কে কি ভাবলো, এটা নিয়ে তো ভেবো না। তুমি ভালো পথে হাঁটলেও মানুষ বলবে, তুমি খারাপ পথে হাঁটলেও মানুষ বলবে। মানুষের কাজই হচ্ছে শুধু তোমাকে নিয়ে কথা বলা। তো মানুষকে
উপেক্ষা করে নিজেকে নিয়ে বাঁচো। হ্যাঁ, তার মানে এই না যে তুমি শুধু নিজেকে নিয়ে বাঁচবে, নিজেকে নিয়ে ভাববে, তোমার আশেপাশের মানুষকে নিয়ে তুমি ভাববে না, তাদেরকে তুমি প্রায়োরিটি দেবে না, এটাও ভুল। পরিবারকে সময় দাও, কাছের মানুষগুলোকে সময় দাও, বন্ধু থাকলে বন্ধুকে সময় দাও। এই জিনিসগুলো একসময় তোমার মেমোরিজ হয়ে আসবে, কারণ মানুষগুলো সারা জীবন তোমার সাথে থাকবে না, এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না? তাই সবাইকে নিয়ে বাঁচো, এই মুহূর্তটা বাঁচো, এটাই আমার মেসেজ। তো বলতে বলতে আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আপনাদের কেমন লেগেছে, আমি শুধু আমার মনের অভিব্যক্তিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, এটাই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি একটু আপনাদের মনকে ভালো করতে পারে, সেটাই আমার সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।